আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে করে দেখাবো খাসির রেজালা। ফার্স্টে একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটাকে আমি এখন ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম। 3-4টা দারচিনি, এলাচি আর তেজপাতা একটা। এখন এখানে আমি 1.5 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিছু কাজু বাদাম আর চীনা বাদাম পেস্ট করে নেব। পেস্ট করা বাদামটাকে দিয়ে দিলাম। আমি এখন ভালো করে কষিয়ে মাটনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাটন নিয়েছি প্রায় 1 কেজির মতো। দিয়ে দিচ্ছি এখন খাসি মাংসগুলোকে। দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে টক দই দিয়ে দিব। আমি এখানে টক দই নিয়েছি প্রায় 1 কাপের মতো। টক দই দিয়ে ভালো করে নেড়ে দিব। টক দইটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি গরম পানি ব্যবহার করেছি। এখন ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা গলে যায়, ততক্ষণ রান্না করতে থাকতে হবে। এই তো মাংসটা গলে গিয়েছে, অলমোস্ট হয়ে গিয়েছে আমার খাসির রেজালা। লাস্টে আমি 1 চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই তো আমার খাসির রেজালা হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আসসালামু আলাইকুম।